নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আজও আমি নতুন একটি রেসিপি নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি। তা হলো দেখতে পাচ্ছ আমি পাবদা মাছে হলুদ আর নুন মাখিয়ে নিচ্ছি। এক ফোঁটা সর্ষের তেল দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। সর্ষে দিয়ে তো অনেকেই আমরা পাবদা মাছের ঝাল খেয়ে থাকি, আর এটা আমি একটু অন্যরকম করে করছি। পোস্ত, কাজু বাদাম, টক দই, কাঁচা লঙ্কা দিয়ে আমি খুবই সামান্য উপকরণ দিয়েই আমার আজকের পাবদা মাছের রেসিপিটা করছি। আর তোমরা কারা কারা এইভাবে পাবদা মাছ খেয়েছো অবশ্যই আমায় জানিও, আর যারা খাওনি তারা অবশ্যই একবার খেয়ে নিও। এত ভালো লাগে খেতে, দারুণ টেস্ট। দেখো আমি ওইদিকে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর কাজু বাদামটাকে ভালো করে বেটে নিলাম শিলনোড়াতে, আর এদিকে পাবদা মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিলাম লাল লাল করে। আবার খুব বেশি ভাজবেন না, তাহলে মাছটা খেতে ভালো লাগবে না। ওই মাছ ভাজার তেলেই আমি কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো ওই কাজু বাদাম বাটা আর পোস্ত বাটার পেস্টটা। তার সাথে আমি দুটো কাঁচা লঙ্কাও বেটে দিয়েছিলাম। এবারে আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে একে একে আমি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন দিয়ে একটু ভালো করে আবার নাড়িয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি আমি ফেটিয়ে রাখা টক দই। কেউ ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার রান্নাটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এবারে দেখো আমার গ্রেভিটা তেল ছাড়ছে, দেখেছো? এবারে আমি খানিকটা জল দেব, অল্প সামান্য 1 কাপ পরিমাণ মতো আমি জল দিয়েছি। এবার গ্রেভিটা ফুটতে শুরু করলে তারপর একে একে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো, আর দিয়ে দিয়েছি ধনেপাতা। দু মিনিট মতো ফুটিয়ে নিয়ে তারপর আমি এটাকে নামিয়ে নেব। তাহলেই আমার কাজু আর পোস্ত বাটা দিয়ে পাবদা মাছ রেসিপি রান্নার তৈরি হয়ে গেল। দেখতেই পাচ্ছ অসাধারণ দেখতে হয়েছে, আর খেতেও খুবই অসাধারণ হয়েছিল। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে জানিও। আর তোমরা কারা কারা এইভাবে পাবদা মাছের এই রান্নাটা এইভাবে করে খেয়েছো তারা তো জানোই, আর যারা খাওনি তারা অবশ্যই এটা রান্না করে খেয়েও, তোমাদের খুব ভালো লাগবে। আজ বিদায় নিচ্ছি, টাটা।